পশমের নিচে খুশকিযুক্ত হয়েছে, কিংবা এদের এটুলি এক জাতীয় উকুন বলে এগুলা হয়েছে, হ্যাঁ, তখন আমরা ওই ভার্মিক চিকিৎসা করি। ও আচ্ছা। ক্রস না গাড়ল, তাহলে এগুলো কেমন দাম আপনারা পান? কেউ যদি দর্শক বন্ধু আপনারা যদি গাড়ল চাষ করতে চান, পরিশ্রমী হইতে হবে বা ধৈর্য ধরে টিকে থাকতে হবে। আচ্ছা, এদের লোম কতদিন পর পর বা মাসে বা বছরে কতবার কাটা হয়? এখন লোম কাটার বিষয়টা এক একজনের কাছে এক এক রকম। আপনি কিভাবে কাটেন? এখন আমি লোমটা কাটি মূলত কাইসে দিয়ে, হাত কাইসে দিয়ে। আমার চেষ্টা আছে পরবর্তীতে একটা ভালো মেশিন কিনবো, সেই মেশিনের দ্বারাই আমি আমার ভেড়ার পশমগুলা যদি কাটতে পারি তাহলে আমার সময়টা বাঁচবে। হ্যাঁ, এতে দেখা যায় যে দেখতে সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে। তারপরেও আমার একটু কষ্ট হয়, সময় লাগে, কাইসে দিয়ে কাটি। বছরে কবার কাটে? বছরে এটা এখন আমি বছরে 3 বার কাটি। এখন অন্যরা হয়তো 3 বার হয়তো কাটে না, যে যা যেভাবে একবারও কাটে, কেউ কাটেও না। হ্যাঁ, কেউ দেখা যায় যে হাফ কাটতে থই দিল, দিয়ে আর কাটলো না, রেখে দিল। আচ্ছা, কিন্তু আমি বছরে মূলত 3 বার কাটি। 3 বার। আচ্ছা, তো আপনার এই 5 বছর গাড়ল লালন পালন করে এদের চিকিৎসা সেবাটা কিভাবে আপনি দিচ্ছেন? এখন আমি তো চিকিৎসা সেবা বলতে আমি তো এদের যে রোগ সম্পর্কে বা এদের যে ওষুধ এগুলা সম্পর্কে তো আমার ধারণা ছিল না। হ্যাঁ হ্যাঁ, প্রথমটা যে যখন আমি যে মালিকের সাথে আমি পোষানি নিয়ে এসেছিলাম, ওরাই চিকিৎসা করে যাইতো। হ্যাঁ, এবং ওদের চিকিৎসার যে ধরন ওইগুলাকে আমি লক্ষ্য করতাম। আচ্ছা আচ্ছা, যে ওরা কিভাবে কি করছে, কোন ভেড়াটার কি হয়েছে, আমি একটু ধারণা আস্তে আস্তে নিজে থেকে তৈরি করতাম, যে কিভাবে শেখার আগ্রহ ছিল। শেখার আগ্রহ ছিল। আচ্ছা, যে ওরা কিভাবে কি চিকিৎসা করছে একটা, এবং এদের কন্টিনিউ একটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে কৃমির চিকিৎসা। আচ্ছা, কৃমির চিকিৎসাটা 1.5 মাস অন্তর অন্তর আমরা কৃমির ডোজ করি। আচ্ছা। কৃমির বোলস মানে বড়ি ট্যাবলেট। ওটা কি ট্যাবলেট? এটা আমরা লিভানিড বড়ি ব্যবহার করি। লিভানিড? হ্যাঁ, একমি কোম্পানির লিভানিড। আচ্ছা, লিভানিড ওই একটা বড়ি কয় ভাগ করা হয় দিয়ে এটা এইগুলোকে কেমন ভাগে খাওয়া হয়? লিভানিড বড়িটা আপনার মানে গাড়লের যে গঠন অনুযায়ী তাকে সেইভাবে ব্যবহার মানে ভাগ করে ব্যবহার করা হয়। যেমন একটা পূর্ণবয়স্ক গাড়লকে আপনার মানে একটা ট্যাবলেট 3 ভাগে দিলে সব থেকে ভালো হয়। একটা ট্যাবলেটকে আমি 3 ভাগ করি, 3 ভাগে করে 3টি গাড়লকে খাই দিলাম। হ্যাঁ, 3টি মানে পূর্ণবয়স্ক গাড়লকে খাওয়ানো যায়। আচ্ছা, আর পাঠাটাকে কিভাবে খায়? পাঠাটাকে আপনার 50% মানে অর্ধেক, একটা ট্যাবলেটের অর্ধেক দেওয়া যায়, সে যেহেতু পূর্ণবয়স্ক। 1.5 মাস পর পর? 1.5 মাস পর পর। আচ্ছা, অনেকে বলে 3 মাস পর পর খাওয়াইলে ভালো হয়। অনেকে অনেক রকম চিকিৎসা করে, সবাই তো আর এক চিকিৎসা করে না। হ্যাঁ হ্যাঁ, একজন এক এক রকম করে। যেমন আমরা বছরে 2 বার পিপিআর ভ্যাকসিন মারে, আর 2 বার আপনার যে কলিজা কৃমি বলে, কলিজা কৃমির ইনজেকশন আমরা পুশ করে। আচ্ছা, আর বাদ বাকিটা আমরা ব্যবহার করি লিভানিড। আচ্ছা, কলিজা কৃমির চিকিৎসা দেওয়ার সময় ওদের কি কোনো অ্যালার্জি নাশক চিকিৎসা দেওয়া হয়? না, এখানে আমরা এ যাবৎ পর্যন্ত তো তেমন কোনো কাজ করিনি। হ্যাঁ, আর আমি এ যাবৎ যখন যে চিকিৎসাটা করি নিজের থেকেই করি, আমি আমার ধারণা মতে আমি পারিনি, তখন দেখা যাচ্ছে আমার পাশে খামারি আছে বা আমার পরিচিত আছে, তাদের সাথে কিংবা আমার উপজেলায় যে প্রাণী বিশেষজ্ঞ ডাক্তাররা আছে, উপজেলা প্রাণী বিশেষজ্ঞ কেন্দ্র, ওখান থেকে এবং আমাদের গ্রামের যে ডাক্তার আছে তাদের সাথেও পরামর্শ করি যে এইটা কিরম কি হইল, এবং যে আমাদের গ্রামের যে ডাক্তার আছে তাদেরকে আমরা নিয়ে এসে চিকিৎসা করাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমি অনেক খামারির কাছে জানতে পেরেছি এদের কলিজা কৃমির চিকিৎসা দেওয়ার সময় অ্যালার্জি নাশক চিকিৎসা যদি না দেওয়া হয় তাহলে অনেক সময় গাড়ল মারা যেতে পারে।
অনেক দুর্ঘটনা ঘটতে পারে, এরকম অনেক তথ্য আমি পেয়েছি এবং অনেকজনের মারাও গিয়েছে। আচ্ছা, এদেরকে কি ভার্মিক করানো হয়? হ্যাঁ, ভার্মিক করানো বলতে ভার্মিকটা আমরা প্রতিনিয়ত করে নিই। আচ্ছা, হয়তো কাউরির শরীরে অ্যালার্জি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, চামড়ায় পশমের নিচে খুশকিযুক্ত হয়েছে, কিংবা এদের এটুলি এক জাতীয় উকুন বলে, এটুলি এগুলা হয়েছে, হ্যাঁ, তখন আমরা ওই ভার্মিক চিকিৎসা করি। ও আচ্ছা আচ্ছা, মানে মানে যার অবস্থা বুঝি ব্যবস্থা। হ্যাঁ, যে অসুস্থ হয়েছে, যে এর শরীরে মানে চর্ম যে সমস্যায়, তাদেরকে আমরা ওই ভার্মিক ব্যবহার করি। আচ্ছা, তাছাড়া যে এক নাগাড়ে সব ভার্মিক করতে হবে এমনটা না। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে মোটামুটি আমার দর্শক বন্ধুরা আপনার কাছ থেকে এদের খাদ্য, এদের চিকিৎসা, এদের রোগ, এদের গোসল, লোম কাটা, এই বিষয়গুলি টুকিটাকি জানতে পারলো। কিভাবে খামারটি শুরু করলেন সেটাও জানতে পারলো। তাহলে আমি খুব সহজেই বুঝতে পারলাম আমার দর্শক বন্ধুরা কীভাবে গাড়ল লালন পালন করবে সেটা জানতে পারলো। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনার এখানে যে গাড়লগুলো দেখছি, এখানে কয় জাতের গাড়ল আছে? এখানে আমার কাছে 2 প্রজাতির আছে। কি কি? একটা গাড়ল আর একটা ক্রস। ক্রস মানে মূলত ভেড়া 3 প্রকারের। এখানে একটা দেশি ভেড়া আছে, আচ্ছা, সেটা মূলত আমাদের কাছে এখানে মানে দলে আর কেউ পোষে না, এটা আগে ছিল, এখন আর কেউ রাখে না। আচ্ছা, আমাদের কাছে এখন আছে ওই গাড়ল এবং দেশের যে ক্রস মাধ্যমে যে বাচ্চাগুলো হয়, তার থেকে যেগুলো হয় তাকে ক্রস বলে। আচ্ছা আচ্ছা, সেই ক্রস আছে এবং ক্রসের সাথে আপনার গাড়ল আছে। আমি বুঝতে পারলাম। আমার দর্শকদেরকে একটু দেখিয়ে দিই যে কোনটা অরিজিনাল আর কোনটা ক্রস, এইটা আমরা একটু দেখতে চাই। হ্যাঁ, দর্শক বন্ধুরা এই গাড়লটির দিকে একটু লক্ষ্য করুন, এইটা ক্রস না গাড়ল? হয়তো বাইরের অনেক চাষি আছে, তারা এইগুলাকেই গাড়ল বলে, কিন্তু আমার কাছে 100 গাড়ল না। 100 গাড়ল না? তাহলে আমরা কত % গাড়ল ধরতে পারি? এটা আপনার 85%। 85% হাই ক্রস জাতের? হ্যাঁ, হাই ক্রস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়ল আমরা অরিজিনাল গাড়ল বলতে বোঝাই, যেমন এই আছে একটা গাড়ল আছে। আচ্ছা আচ্ছা, এর বাচ্চা এটা এটাকে আমরা, সেটাও তো অরিজিনাল মনে হয়। হ্যাঁ, ওগুলা বাচ্চা, ওদের বয়স খুব বেশি না, অল্প বয়স, ওদের বয়স 8 থেকে 9 মাস চলছে। ওরা এখনো মা হিসাবে পরিণত হয়নি, বাচ্চাই বলে। হ্যাঁ, এটা মা, এটা এর বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল জাতের গাড়লগুলো আমরা দেখছি, এটা কয়টা করে বাচ্চা দেয়? অরিজিনাল গাড়ল তারা মূলত একটাই দেয়। 100-এর মধ্যে হয়তো 10% হয়তো ডবল হইতে পারে। ও আচ্ছা আচ্ছা, কিন্তু 100-এর মধ্যে 90% আপনার একটা করেই বাচ্চা আসে, একটা করেই দেয়। আচ্ছা, আমরা আর এই যে এটা তো ক্রস না? হ্যাঁ, এগুলা ক্রস। আচ্ছা, এই ক্রসগুলা কয়টা করে বাচ্চা দিচ্ছে? এই ক্রসগুলা আপনার মূলত বেশিরভাগই 2টো করে দেয়। ক্রস যেগুলা ভেড়া গাড়ল, ক্রস গাড়ল যেগুলা, সেগুলা বেশিরভাগই 2টো আসে। 2টো আসে, কিন্তু অরিজিনাল গাড়ল যেগুলা সেগুলা একটাই আসে। একটাই আসে। তাহলে আপনারা যে বাচ্চাগুলো বেচা কিনা করেন, সেগুলো বয়স 3 মাস হলে বেচা কিনা করে দেন? বাচ্চার গঠন অনুপাতে আমরা বিক্রি দিই। যেমন এই বাচ্চাগুলো সব রেডি হয়েছে, বাচ্চা বিক্রি দেওয়া। এগুলা বেচা কেনার জন্য সম্পূর্ণ রেডি। এগুলো বাচ্চাগুলো আমরা, এগুলো বয়স কত দিন? এগুলার বাচ্চাগুলোর বয়স আপনার 80 থেকে 82 বা 85 দিন এরকম। এখন নির্দিষ্টভাবে তো আমাদের লেখা থাকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হবে এরকম। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এগুলো কেমন দাম আপনারা পান? এগুলোর দাম বলতে এদের মানে বাচ্চা গঠন অনুপাতে দাম হয়। আচ্ছা, সব বাচ্চা তো আর এক হয় না। আমরা একটু অনুমান জানতে চাচ্ছি, দর্শকদেরকে ধারণা দিতে চাচ্ছি যে এই কোয়ালিটির গুলো কেমন দাম আসতে পারে। এটা ছেলে বাচ্চা। হ্যাঁ, এটা আপনার গাড়ল হিসাবে বিক্রি হয় না, ক্রস হিসাবে বেচতে হয়। আচ্ছা, দেখা যাচ্ছে বাজার ভালো হইলে বা যাদের কাছে আমরা পাশে গ্রামে আছে, এক কথা তারা বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করে তারা হাটে বাজারে বিক্রি করে, মানে ব্যাপারীরা নিয়ে যায়, ব্যাপারী নিয়ে যায় আমাদের কাছ থেকে। আচ্ছা, তে আমরা ওই ধরনের বাচ্চাগুলো সব তো এক হয় না। জি জি, আমরা একটু আনুমানিক জানতে চাই। এর সাথে দেখা যাচ্ছে এই
সামনে যে গলা কালো বাচ্চাটা আছে, গলা কালোটা আরও একটা আছে, ওইগুলা আমরা দেখা যাচ্ছে 4-5টা একসাথে রেডি হইলো, হ্যাঁ 4-5টা একটা গঠনমূলক একটা দাম করে হ্যাঁ বিক্রি দিই। আচ্ছা পিস প্রতি মনে করেন 5,000 কিংবা 5,500 কিংবা 6,000 পর্যন্ত আমরা বেচা কেনা করি। ও মানে আচ্ছা, যাকে 5 থেকে 6,000 টাকার ভিতরেই থাকে ছেলে বাচ্চাগুলো। আচ্ছা। আর মেয়ে বাচ্চাগুলো আমরা এখন, আমি তো নতুন খামারি, হ্যাঁ হ্যাঁ মানে আমি যেহেতু আমার তো টাকা পয়সা মূলধন কম, জি। এই জন্য আমি মেয়ে বাচ্চা সেভাবে বিক্রি দিইনি। ও আচ্ছা, ছেলে বাচ্চা মোটামুটি বাচ্চা কেনা হয়, তবে মেয়ে বাচ্চাগুলো মা তৈরি হয়। হ্যাঁ, মা তৈরি করার জন্য আমি রেখে দিই, আমি বিক্রি দিইনি। আচ্ছা এবং যদি কিনা বেচা কেনা হয়, দেখা যাচ্ছে মেয়ে বাচ্চাগুলো আপনার ওই 7,000, 7,500, 8,000 এরকম দামে বিক্রি হয়। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো যাক, মোটামুটি আমি আমার দর্শকদের অনেক কিছু জানালাম। হ্যাঁ, তো যদি আমার দর্শক বন্ধুরা আপনার এই ছোট্ট খামার থেকে বাচ্চা নিতে চায়, হ্যাঁ দিতে পারবেন? হ্যাঁ, আমাদের আচ্ছা, কাছ যদি থেকে আমার যদি দর্শক কেউ, বন্ধুরা বলে ভাই আমার বাচ্চার সাথে কিছু মা গাড়লও দরকার, হ্যাঁ, সেক্ষেত্রে কি দেওয়া সেগুলো যাবে? ব্যবস্থা করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আমার দর্শক বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করতে চাই, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আপনারা সংগ্রহ করতে পারেন। তাহলে আমার সরাসরি মোবাইল নাম্বার হ্যাঁ, সরাসরি বলছে 017791112464, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাকে পাবেন। আচ্ছা, যদি আমার দর্শক বন্ধুরা এই নাম্বারে ফোন দিয়ে গাড়ল নেয় বা গাড়ল সম্পর্কে যদি কিছু পরামর্শও দেখা গেল চাই, তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে। আমার যেটুকু জানার, যতটুকু সাহায্য করার আমি আপনাদেরকে জানাবো। আচ্ছা, যদি কিনা আপনাদের কোনো সুবিধা অসুবিধা যদি হয়ে থাকে, যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের বলবো। আচ্ছা আচ্ছা, যাক, শুনে ভালো লাগলো। তো ঠিক আছে ভাইজান, আমরা এই ভিডিওতে আমার দর্শকদেরকে জানালাম যে কীভাবে গাড়ল লালন পালন করতে হয়। তো এই পর্বটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, শেষ করেন। আমি দর্শক বন্ধুদের কিছু বলতে চাই, কেউ যদি দর্শক বন্ধু আপনারা যদি গাড়ল চাষ করতে চান, তাহলে আপনারা নির্দ্বিধায় গাড়ল চাষ করতে পারেন। এদের আপনি যদি মনে করেন যে আমি কোনো কাজ পাইছি না বা বেকার, তাহলে আপনি নিঃসন্দেহে আপনি নিজে পরিশ্রমী হয়ে আপনি গাড়ল চাষ করেন। 30টা ধাড়ি ভেড়া এবং একটা মেড়া যদি আপনি নিজে লালন পালন করেন, তাহলে আল্লাহর ওয়াস্তে আপনি যদি ধৈর্য হয়ে টিকে থাকেন, ওতেই আপনার পুষে যাবে। আপনি ওতে থেকেই আপনি আপনার পথ খুঁজে পাবেন, ইনশাল্লাহ ভালো রাখবে। তবে মূল জিনিস যেটা, যে করবে গাড়ল চাষ, তাকে তার মতো পরিশ্রমী হইতে হবে বা ধৈর্য ধরে টিকে থাকতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমার শেষ কথা। তাহলে গাড়ল লালন পালন করতে যদি হয়, লাভবান যদি তাকে হতে হয়, তাকে ধৈর্য ধরে টিকে থাকতে হবে। যদি সে 6 মাস 1 বছর খামারি হওয়ার পরে আর টিকাইতে পারলে না, তাহলে তো সে লাভবান, সে ক্ষতির মুখে পড়ে যাবে। তাহলে গাড়লে লালন পালনে লাভজনক আছে। যদি তাকে আরো লাভবান হতে হয়, তাহলে অবশ্যই তাকে ধৈর্য ধরে গাড়ল লালন পালন করতে হবে, তবেই লাভ পাওয়া যাবে। আচ্ছা, বুঝতে পারলাম। তো যাক, মোটামুটি অনেক ভালো লাগলো। তো ভাইজান আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা এই ভিডিওটি এখানে শেষ করে দিতে যাচ্ছি। তো আপনার সাথে আবার দেখা হবে, ভালো থাকেন। আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে গাড়ল কিভাবে লালন পালন করতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়েছি। এই গাড়লগুলো আপনারা লালন পালন করতে থাকেন। গাড়ল লালন পালনে খুবই লাভজনক। গাড়ল লালন পালন করে অনেকে তাদের বেকারত্ব দূর করেছে। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। যে গাড়ল ভেড়াগুলা দেখছেন, এতে আমার নিজস্ব কোনো 1 টাকাও পুঁজি নেই।